সকালটা আজ কেমন যেন অন্যরকম। আকাশে হালকা মেঘ, বাতাসে একটু শিশিরের গন্ধ। কলেজের পথে হাঁটতে হাঁটতে মনে পড়ছে আজকেই তো আরোহীর জন্মদিন। গত বছর এই দিনে আমরা একসাথে কেক কেটেছিলাম। হাসতে হাসতে বলেছিল 1 বছর পর দেখা হবে। দেখি তখনও কি মনে থাকে? মনে আছে, খুব হাস্যকরভাবে বলেছিল, কিন্তু কথাটার ভেতর একটা গভীরতা ছিল। আজ সেই 1 বছর পর, অথচ আমাদের মধ্যে দূরত্বটা যেন পাহাড় হয়ে গেছে। সেই কেক কাটা দিনটার কথা আমি ভুলিনি সাকিব। তুমি জানো না, আমি প্রতিদিন তোমার দেওয়া ছোট্ট ব্রেসলেটটা পরে থাকি। কেউ জানে না এটা কাকে মনে করিয়ে দেয়। হয়তো সবাই ভাবে এটা শুধু সাজ, কিন্তু আমি জানি এটাই আমার সবচেয়ে প্রিয় স্মৃতি। আজ জন্মদিনের তোমার একটা মেসেজও আসেনি। হয়তো তুমি ভুলে গেছো, কিংবা ইচ্ছে করেই ভুলে থাকতে চাও, কিন্তু আমি পারি না। আমি এখনো তোমার সেই আরোহী, যাকে তুমি বলেছিলে এই মন শুধু তোর। ভুলে যাওয়া কি এত সহজ? আমি তো চেষ্টা করিনি কখনো, কিন্তু তুমিই তো দূরে চলে গেলে। একদিন হঠাৎ করেই বললে আমাদের মধ্যে দূরত্বটাই ভালো। আমি কিছু বলতে পারিনি, শুধু তাকিয়েছিলাম তোমার চোখে। সেই চোখে তখনও ভালোবাসা ছিল, কিন্তু ছিল ভয়ও, সমাজের, পরিবারের, দায়িত্বের। তাই চুপ করে গিয়েছিলাম। কিন্তু আজও যখন সকালে আয়নায় তাকাই, দেখি তুমি আছো আমার চোখে। তুমি জানো সেই দিন আমি কি ভীষণ কেঁদেছিলাম। তুমি চলে যাওয়ার পর বারান্দায় দাঁড়িয়েছিলাম বৃষ্টির নিচে। মনে হচ্ছিল প্রতিটা ফোঁটা তোমার কথা বলছে। তখনও ভাবছিলাম তুমি হয়তো ফিরে আসবে, কিন্তু তুমি এলে না। সময় পেরিয়ে গেল, আমি শিখে নিয়েছি হাসতে, কথা বলতে, কিন্তু ভালোবাসতে পারিনি আর কাউকে, কারণ আমার মনটা এখনো তোমার কাছেই আটকে আছে। আজ কলেজে তোমাকে দেখলাম 1 বছর পর। তবু মনে হলো গতকালই কথা হয়েছিল। তোমার চোখের নিচে হালকা ক্লান্তি, কিন্তু হাসিটা আগের মতোই মিষ্টি। তুমি পাশ দিয়ে চলে গেলে, কিন্তু আমায় একবারও দেখলে না। আমার বুকটা যেন কেমন যেন মোচড় দিয়ে উঠল। ভাবলাম একবার ডাকবো আরোহী, কিন্তু গলায় যেন কিছু আটকে গেল। তুমি পেছনে তাকাওনি, আমি শুধু তাকিয়ে রইলাম, যতক্ষণ না তুমি ভিড়ের মধ্যে হারিয়ে গেলে। তুমি ভাবছো আমি তোমায় দেখিনি? দেখেছিলাম সাকিব, চোখে চোখ পড়েছিল মুহূর্তের জন্য, কিন্তু আমি ভয় পেয়েছিলাম আবার সব শুরু হয়ে যাবে, আবার সে একই কষ্টে ডুববো। তাই মুখ ঘুরিয়ে নিয়েছিলাম, অথচ মনটা বলছিল দৌড়ে গিয়ে জড়িয়ে ধরি তোমায়। কিন্তু পারিনি, কারণ এই পৃথিবীতে সব ভালোবাসা জড়িয়ে ধরা যায় না, কিছু শুধু অনুভব করা যায় দূর থেকে। রাতে ঘুম আসে না, ফোনটা হাতে নেই। তোমার নামটা দেখি কন্ট্যাক্ট লিস্টে, কিন্তু কল দেই না। ভয় হয় হয়তো তুমি ধরবে না, ভয় হয় মনে হয় হয়তো এখন তোমার জীবনে কেউ আছে। কিন্তু আবার মনে পড়ে তুমি এমন নও। তুমি যেভাবে ভালোবাসতে তা সারা জীবনেও ভুলে যাওয়া যায় না। তাই প্রতিদিন রাতে তোমার নামটা চোখ বন্ধ করে বলি আরোহী, যেন বাতাসের সঙ্গে ভেসে যায় তোমার কাছে। তুমি জানো আমিও তোমার মেসেজের অপেক্ষায় থাকি। ফোনের স্ক্রিনটা দেখি, তোমার নামটা ঝলকায় না। তারপর নিজেকেই বলি না, হয়তো এবার সত্যি শেষ। কিন্তু কয়েক মিনিট পর আবার মনে হয় না, তুমি এমন হতে পারো না। আমি জানি তুমি এখনো আমায় ভালোবাসো, শুধু বলতে ভয় পাও। আমিও বলি না, কারণ তোমাকে হারানোর ভয়টা এখনো রয়ে গেছে। আজ রাতে আকাশের চাঁদটা খুব সুন্দর। মনে পড়ছে আমরা একদিন নদীর ধারে বসে চাঁদ দেখছিলাম। তুমি হঠাৎ বললে চাঁদটা যদি আমাদের ভালোবাসার মতো হতো, চিরদিন এক জায়গায় থাকতো। আমি হেসে বলেছিলাম তাহলে আমাদের ভালোবাসা চাঁদের মতোই হবে আরোহী। তুমি তখন চোখ বুজে বলেছিলে এই মন শুধু তোর। আজও সেই কথাটাই বারবার মনে বাজে। হয়তো সময় আমাদের আলাদা করেছে, কিন্তু ভালোবাসা কি সময় মানে? আমি জানি তুমি দূরে আছো, কিন্তু আমার প্রতিটা নিঃশ্বাসে তুমি মিশে আছো। আমি যদি আকাশ দেখি, মনে হয় তুমি সেখানে। আমি যদি গান শুনি, মনে হয় তাতে তোমার কণ্ঠ মিশে আছে। ভালোবাসা হয়তো এখন চুপচাপ, কিন্তু শেষ হয়নি, কারণ এই মন শুধু তোর। গত কয়েকদিন ধরে মনটা খুব অস্থির। প্রতিদিন কলেজে যাই, কিন্তু মনটা কোথাও থাকে না। শুধু একটা মুখ মনে পড়ে, আরোহী। আজ হঠাৎ শুনলাম ওর পোস্টিং হয়ে গেছে কলকাতায়। মানে এবার ওকে হয়তো চিরদিনের মতো হারাতে যাচ্ছি। বুকের ভেতরটা কেমন শূন্য হয়ে গেল। ভাবলাম একবার হলেও দেখা করতে হবে, কথা না হোক, অন্তত শেষবারের মতো চোখে চোখ রাখব। আজ ট্রেনের টিকিট কনফার্ম হয়ে গেছে, কাল সকালে রওনা দেব। কেমন যেন মনটা ভার হয়ে আছে। এই শহরটা শুধু জায়গা নয়, এখানে আমার একটা সময় আটকে আছে সাকিব নামের ছেলেটার সঙ্গে। শেষবারের মতো জানালার বাইরে তাকিয়ে দেখি আকাশে হালকা বৃষ্টি। জানি বৃষ্টির গন্ধ মানেই ওর স্মৃতি, তবুও নিজেকে সামলাই।
ভাবি এবার সব ফেলে দিয়ে নতুন করে শুরু করব। কিন্তু হৃদয় কি কখনো নতুন হয়? বিকেলে ওর বাড়ির সামনে দাঁড়ালাম, মনটা কাঁপছে। ভাবছিলাম হয়তো দেখা পাবো না, হয়তো ও আসবে না। কিন্তু ঠিক তখনই দরজার সামনে ওকে দেখলাম, একদম আগের মতো, শুধু চোখে একটু বেশি পরিণতি। আমি স্থির দাঁড়িয়েছিলাম, ওর চোখে চোখ পড়তেই মনে হলো সময় থেমে গেছে। তুমি এসেছিলে সাকিব, আমি জানতাম না তুমি আসবে, কিন্তু আশা করেছিলাম। তোমার চোখে আমি সেই আগের মানুষটাকেই দেখলাম, যে আমার প্রতিটা হাসির পেছনের কারণ ছিল। আমি কিছু বলতে চাইলাম, কিন্তু গলা দিয়ে শব্দ বেরোলো না। তুমি ধীরে ধীরে এগিয়ে এলে, বললে, একবারও না বলে চলে যাচ্ছ। তখন বুকটা হু হু করে উঠল। আমি বলেছিলাম, তুমি কি এত সহজে ভুলে যেতে পারলে আরোহী? তুমি চোখ নামিয়ে বললে, ভুলে যাওয়া কি কারো হাতে থাকে? সেই এক বাক্যেই সব উত্তর পেয়ে গেলাম। বুঝলাম, ভালোবাসা কখনো মরে না, শুধু সময়ের আড়ালে লুকিয়ে থাকে। আমি এক পা এগিয়ে গিয়ে বললাম, তুমি যদি যাও আমার সব কিছু ফাঁকা হয়ে যাবে। তুমি শুধু তাকিয়ে রইলে, চোখে জল ঝরছিল নিঃশব্দে। সাকিব, আমি বলতে চেয়েছিলাম থেকে যাই, কিন্তু পারিনি। দায়িত্ব, পরিবার, সমাজ, এই তিনটে শব্দের ভারে ভালোবাসা কতবার চাপা পড়ে যায়। আমি জানতাম তোমাকে ভালোবেসেও যেতে হবে, কিন্তু তোমার চোখের দিকে তাকিয়ে মনে হচ্ছিল হয়তো এইবার নিজেকে ভাঙতে হবে। আমি বললাম, যদি এইবার ফিরে আসি, তুমি কি থাকবে? তুমি হাসলে আর বললে, এই মন শুধু তোর, আমি কোথায় যাব? সেই কথাটা শুনে মনে হলো পুরো পৃথিবী থেমে গেছে। ওর চোখে জল, আমার বুকের ভেতর আগুন। আমি হাত বাড়িয়ে ওর হাতটা ধরলাম। মুহূর্তের মধ্যে সব কষ্ট যেন মিলিয়ে গেল। বৃষ্টি শুরু হলো, আমরা দুজনেই ভিজে যাচ্ছিলাম। তবুও কেউ ছায়ার নিচে যেতে চাইল না, কারণ এই বৃষ্টি ছিল আমাদের ভালোবাসার সাক্ষী। বৃষ্টিতে ভিজতে ভিজতে আমি বলেছিলাম, তুমি জানো আমি সব সময় তোমায় ভালোবেসেছি, শুধু বলিনি। তুমি বললে, আমি শুনেছিলাম, শুধু কানে না, হৃদয়ে। আমরা দুজনেই তখন হেসে উঠেছিলাম। সেই হাসিতে ছিল মুক্তি, শান্তি, ভালোবাসা, সবকিছু। মনে হচ্ছিল যত ঝড় আসুক আমরা এবার একসাথে থাকব। পরদিন সকালে আমি ওকে স্টেশনে পৌঁছে দিতে গিয়েছিলাম। ট্রেন ছাড়ার আগে ও বলল, এইবারের দূরত্বটা শুধু সময়ের, হৃদয়ের নয়। আমি হাসলাম, বললাম, যেখানেই থাকো মনে রেখো, এই মন শুধু তোর। ট্রেন চলতে শুরু করলো। ও জানালার পাশে দাঁড়িয়ে হাত নাড়ল, চোখের কোণে জল। আমি জানতাম এ বিদায় নয়, এটা প্রতিশ্রুতি। ট্রেনের জানালা দিয়ে সাকিবকে ছোট হতে দেখছিলাম, কিন্তু মনে হচ্ছিল ও আসলে কাছেই আছে। ওর বলা কথাগুলো কানে বাজছিল, এই মন শুধু তোর। তখন বুঝেছিলাম ভালোবাসা মানে একসাথে থাকা নয়, একে অপরের মধ্যে থাকা। এখনো প্রতিদিন রাতে আমি ওর নামটা লিখে রাখি, কাগজে নয়, আকাশে। হয়তো সেই পড়তে পারে, হয়তো পারে না, কিন্তু জানি কোথাও না কোথাও ওরও বিশ্বাসে আমার নাম মিশে আছে। সময়ের সঙ্গে জীবন বদলেছে, কিন্তু আমি বদলাইনি। এখনো যখন চাঁদ দেখি মনে হয় সাকিব তাকিয়ে আছে ওদিক থেকে। আমি তখন আস্তে আস্তে বলি, এই মন শুধু তোর। প্রেমের এই গল্পটা যদি তোমার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে একটা লাইক দিও আর কমেন্টে জানাও তোমার অনুভূতি। সামনে আরও অনেক এমন ভালোবাসার গল্প আসছে, তাই সাবস্ক্রাইব করে পাশে থেকেও আমাদের অদ্ভুত প্রেম পরিবারে।